আচ্ছা আমি দইগুলো নিয়ে নিচ্ছি। দইটা আমি নিয়ে নিলাম। আমার তো ফুলে গেছে। ফুলেনি। কেন খাবে তো খাওয়া জায়গা পাচ্ছি কি করবো কি ওপরে উঠে যায় তাহলে দিয়ে যায় না ওরা জায়গা নেই ওরা জায়গা রাখে এই হাত দিচ্ছ কেন হাত না ওই দিকে এমন লোক খাইয়ে দে না আমিও খাবো গাড়িটা পড়ে দে চলো কোথায় শুনো তাহলে আসো এ বাবা তুই এদিকে ওই পরে এর পরে গানা পড়ে সুজাবা দিয়ে বসে এবার পরে প্ল্যান করব কাল করব না দেখিনি আমি না না আমার আমি হিন্দিতে আছি জানি ওটাতে কোনো কারণে নিয়ে গেছি ঠিক আছে ওই জন্য আমি আবার সেকেন্ড টাইম একটা অ্যাকাউন্ট খুলে তোকে আমি পাঠিয়ে দিই